ওয়েলকাম আপনাদের সকলকে আমাদের চ্যানেলে। বড়ি দিয়ে পালং শাক বানানোর জন্য আমি পালং শাক, আলু, মূলো আর বেগুন কেটে রেখে দিয়েছিলাম। তো এখানে বড়ি আর পাঁচফোড়ন রয়েছে। এখন আমি গরম তেলে বড়িগুলো দিয়ে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য। বড়িগুলো ভাজা হয়ে গিয়েছিল দেখে আমি তুলে নিয়েছিলাম, তো সেই তেলেই আমি পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে নিচ্ছি। আমি আবার বলে দিচ্ছি, এর মধ্যে পালং শাক আছে, আলু, মূলো আর বেগুন রয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে নেড়ে নেব যাতে সবজিগুলোর মধ্যে নুনের পরিমাণটা ভালো করে ঢুকে যায়। এভাবে আমি মিনিট খানেক নেড়ে নিয়েছিলাম। মিনিট খানেক নেড়ে নেওয়ার পর আমাদের সবজি নরম হয়ে এসেছিল, তখন আমি এর মধ্যে ভেজে রাখা বড়িটা দিয়ে নিয়েছিলাম। তারপর আমরা আবার ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আমরা এর মধ্যে সামান্য চিনি দিয়ে ভালো করে আবার নেড়ে নিয়েছিলাম। তারপর আমাদের পালং শাক রেডি হয়ে গিয়েছিল, যেটাকে আমরা সার্ভ করে নিয়েছিলাম।